Hey guys, welcome back to the channel. তো আজকের একটা রিপেয়ার ভিডিও অ্যাকচুয়ালি, কারণ এই যে পন্ডটা বানিয়েছিলাম এটা একটু ক্র্যাক দেখা দিয়েছে, তো প্লাস্টিক লাগানো ছিল। তো আজকের এটা অনেকদিন পর সিমেন্ট দিয়ে আবার একটা মোটা করে লেয়ার দেবো। আর এর মধ্যে যারা থাকতো তারা এখন বালতিতে আছে। আর আমার অস্কার ভাবছে এবারটা আমায় খেতে দেবে না আজকে। হাই বল, লেজ নেড়া। তো দাঁড়া, তোকে খেতেও দেবো, তো আপনারাও থাকুন সাথে, ওটা রিপেয়ার করবো আর দেখি কি করা যায়। আমি একটা সিমেন্টটা গুলেছি, সেটা একটু লিকুইডই, কারণ যাতে ক্র্যাকসগুলো ঢুকে যায়, তাহলে ক্র্যাকগুলো সিল হয়ে যাবে। পরের যে লেয়ারটা দেবো সেটা হবে মোটা লেয়ার, যাতে ওয়ালগুলো আর একটু শক্ত থাকে। দেখতেই পাচ্ছ ওয়ালগুলো জলের প্রেসারে কারণ বেঁকে তেরে রয়েছে। এই যে লিকুইড সিমেন্টের লেয়ারটাকে ভালো করে ইভেনলি স্প্রেড করে নেবো বা নিচে আর দেয়ালে, যাতে কোনো ক্র্যাক আর না থাকে। তো এটা রিপেয়ার করতে করতে একটা সমস্যা হয়ে গেল, সেটা হচ্ছে সিমেন্ট শেষ। তো এখন সিমেন্ট নিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি দেখুন, যারা সিমেন্টের এরা রাখি আমরা, তো এক না এক টাইমে গিয়ে লিক হয়, তো সবাই রিপেয়ার করি আমরা। তো আজ আমিও রিপেয়ার করছি। 2 ঘন্টা রোদে রাখার পর এটা শুকিয়ে গেছিলো, কিন্তু ক্র্যাকস দেখা দিয়েছিল। তো একটা ভেজা কাপড় নিয়ে এইভাবে একটু ড্যাম্প করে দিয়েছি, আবার যাতে ক্র্যাকগুলো ভরে যায়। তো যতক্ষণ না একদম ভালো করে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ করতে হবে। প্রায় 2-3 বার তো করতে হয়। সবাই জানে সিমেন্ট যখন শুকায় তখন ওই জল টানবে। সিমেন্টটা পুরোপুরি শুকিয়ে গেছে, তখন তো যেহেতু সিমেন্ট জল টানে, তাই ওই ওয়াটার একটু স্প্রে করছি ভালো করে, প্রপার জল ঢালার আগে, অ্যাকোরিয়াম হিসেবে ব্যবহার করার আগে। ভেবেছিলাম 2টো প্লাস্টিকের লেয়ার দিয়ে ওটাকে রেখে দেবো, কিন্তু তারপর দেখলাম সিমেন্টগুলোতে একটু পিক্স আছে, যেগুলোর জন্য কাটা কাটা মতন, যেগুলো ফুটো করে দিচ্ছে প্যাকেটটা। তার জন্যই একটা বাবল র্যাপের দিয়ে তার উপরে প্লাস্টিক দিয়ে তার উপরে আরেকটা প্লাস্টিক ফর সেফটি। তো এখন অনেকেরই প্রশ্ন হতে পারে যে সিমেন্ট দিয়ে বানালে তাহলে জল কেন দিচ্ছ না ডাইরেক্ট, কারণ সিমেন্ট তো জল ফেলছে না। এটার কারণ হচ্ছে অনেক সময় সিমেন্টটা টক্সিক হয়ে যায় মাছের জন্য, আর তার জন্য কী হয়তো মাছ মারাও যেতে পারে। তো সেটা অ্যাভয়েড করার জন্য আমি প্লাস্টিক ইউজ করছি। আবার ধরো কিছু কিছু সিমেন্ট পাওয়া যায় এটা অ্যাকোরিয়াম বানানোর কাজেই ইউজ হয়, সেই সিমেন্ট পেলে তো খুবই ভালো, সেটা দিয়ে তাহলে আর প্রবলেম হবে না। তো এখন মাছগুলো ছেড়ে দিয়েছি, এর মধ্যে 2টো কই, গাপ্পি, আর এর মধ্যে হচ্ছে খালি গাপ্পি আর একটা অ্যামাজন সোড আর লিলি প্লান্টসের অফস্প্রিং। অ্যাকোরিয়ামের তো আজকের এই অ্যাকোরিয়ামের ভিডিওটা কেমন লাগলো, মানে রিপেয়ার ভিডিওটা। আর হ্যাঁ, এটার মধ্যে এখন কম মাছ আছে, কিন্তু ফিউচারে আমি ভেবেছি এটাকে পুরোপুরি গাপ্পি পন্ড বানাবো, কারণ গাপ্পি মেনটেন করা এত কম জলে একটু বেশি ইজি। প্লাস আমার খুব ইচ্ছা গাপ্পি ব্রিড করে, আমার প্রত্যেকবারই গাপ্পি ব্রিড করে, এখন সিজনও আসছে,
তো ব্রিড তো করাবোই। তো টাটা, স্টে টিউনড। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আর যারা যারা অরিজিনাল ভিডিওটা দেখতে চাও সেটার লিঙ্ক থাকবে এইদিকে কোনো একটা কোনায় আর ডেসক্রিপশনে।